How do you feel about nature? Is it just beautiful to say, or you feel it differently? For me, nature is a medication. It calms my mind. It has the ability to heal me, soothes my soul, and ease my worries. I feel mostly alive when I'm in touch with green plants and surrounded by nature. Hello everyone, this is me Priya and welcome to Priya's Place. Hope you will enjoy this video. So stay tuned till the end. নর্মালি কেউ যখন কোথাও বেড়াতে যায় তারা আশেপাশের জিনিস কতটা খেয়াল করে আমার জানা নেই, কারণ দাওয়াতে গেলে সবার খাওয়া দাওয়ার প্রতি বেশি মনোযোগ থাকে। বাট আমি যখন কোথাও বেড়াতে যাই আমার মেইন ফোকাস থাকে তাদের বাড়িতে কী কী গাছ আছে, কী কী ফুল গাছ আছে, এগুলো। সো কাপল ডেজ আগেও আমি আমার এক রিলেটিভের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম এবং ওখানে গাছগুলোতে এত সুন্দর করে ফুল ফুটেছিল যে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আর আমি যখন আশেপাশে ফুল গাছ দেখি তখন তো আমার মাথা ঠিক থাকে না। আমার মনে হয় আমি যতক্ষণ ওখানে ছিলাম আমি গাছেদের সাথেই ছিলাম। আর ওখানকার আশেপাশের পরিবেশ এত সুন্দর, এত গাছপালা, নিরিবিলি, পাখির ডাক, দ্যাট ওয়াজ রিয়েলি অ্যামেজিং। জাস্ট লুক অ্যাট দিস প্রিটি ওয়ান। এই সাদা জবাটা এত সুন্দর, লাইক এ ডিভাইন বিউটি, অ্যান্ড ইটস রিয়েলি আই সুদিং। কিন্তু সাদা জবা পেয়ে আমার মন ভরল না। আমার মনে হচ্ছিল যদি একটা লাল জবা হতো এই জবাটার সাথে খুব ভালো মানাতো। তাই আমি লাল জবার খোঁজে বেরিয়ে পড়লাম আর পেয়েও গেলাম। নাও দিস ইজ এ পারফেক্ট ম্যাচ। হোয়াট ডু ইউ থিঙ্ক? আর এখন আমি খুব খুশি, কারণ দুইটা জবা একসাথে আমার খুব ভালো লাগছিল। বিকেলের দিকটাতে মিষ্টি রোদে চারপাশটা আরও অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমরা আমাদের খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু শেষে ঘরে ফিরে আসলাম। আর আসার সময় আমি অবশ্যই অনেকগুলো গাছের ডালপালা কেটে নিয়ে এসেছি ওখান থেকে, কারণ আমি যেখানেই যাই সেখান থেকে গাছ নিয়ে আসি। ডালপালা হোক, এমনি গাছ তুলেও নিয়ে আসি কোনো জায়গা থেকে, এসে ওগুলোকে পানিতে প্রোপাগেট করি। তো দ্যাট ইজ ফর টুডে। বাই বাই অ্যান্ড স্টে টিউনড।